এটা দেখো কি সুন্দর, এটা কিন্তু একটা বাস, খুব সুন্দরভাবে ডেকোরেটেড, যেখানে সবাই পার্টি করতে আসে। যদিও এখানে এখন পুরোই ফাঁকা, তাই আমরা এখন যাচ্ছি একটা ক্যাফেতে কিছু খাবো, বিকজ ভীষণ খিদে পেয়েছে। এখানে ফো চলে এসেছে, চিকেন ফো, আর তার সাথে দিয়েছে লঙ্কা অ্যান্ড লেবু। আমি বাটিতে নিয়ে নিয়েছি, একটু লেপ, এ বাবা দানা পড়ে গেল রে। খেতে খুবই ভালো, মানে আমার তো খুবই ভালো লাগছে, বিকজ আই লাইক বয়েলড ফুড। We have someone very special with us. We just met here in Tamcock. Yeah. And they are from Canada. And we had a great conversation and chat with each other. And this is what we are doing right now. We are having our food, they are having their food, and we are just enjoying. Yeah, yes. Say hi. Hi. Thank you.